Hi everyone, welcome to an academy WBPSC. Good morning to all of you. Aaj amra alochona korbo 27 January 2021er current affairs highlights niye. Each and every day important topic guli ami tomader sathe share kore cholechi. Regularity maintain koro nijeder better performance er jonno. Last day amra ja porechhilam age tar revision kore nebo, then bortoman diner alochona ti amra shuru korbo. Dash of the Indian Constitution deals with elections and establishes a commission for these matters. So, K Indian Constitution e K ekhane deal kore election K niye. Election Commission it established hoyeche Constitution e 25 January shalti koto. Dash of the constitution deals with power, function, tenure, eligibility, etc. of the commission and the member. Okay, koto tomo article election commission er power, function, tenure, eligibility niye amra check kori. President appoints chief election commissioner and election commissioners. They have tenure of 6 years and up to the age of koto. It is small village Pune district of Maharashtra te Bhima Koregao. It is important Maratha history te January masher ek tarikh koto ekhane shalti jekhane Dalit dominated British army hariye diyechilo Peshwa army ke jekhane Peshwa Bajirao 2 chilo Bhima Koregao kese. National Rural Employment Guarantee Act koto shaler act. India observe kore ei bochor koto tomo Republic Day 26 January 2021 ekhane celebration jeti majestic rajpathe hoyeche Haridwarer tin tar nam ki one day CM hoyeche je Uttarakhand er. India rank koreche koto 180 ti countryr moddhe corruption perception index e corruption perception index e jeti transparency international er dara release kora hoyeche jar headquarter amra dekhte pacchi Berlin Germany te 28 January 2021. So amader answer jodi amra ekhane dekhi part 15 of our Indian constitution deals with election establishes a commission for this matter. Election commission established hoyeche ekhane constitution e 25 January 1950 324 article theke 329 article er constitution e deal kora hoy power function tenure eligibility ebong commission ebong onnanno member derke niye. President appoint kore chief election commissioner ke tader tenure thake 6 bochor অথবা ম্যাক্সিমাম 65 বছর যেটা আগে হয়. স্মল ভিলেজ ইন পুনে ডিস্ট্রিক্ট মহারাষ্ট্রর ভীমা কোরেগাঁও মহারাষ্ট্রতে অবস্থিত ভীমা কোরেগাঁও এটা ইম্পর্টেন্ট ভীমা কোরেগাঁও লোকেশন মহারাষ্ট্র এটি কোথায় হয়েছে 1818 তে পেশওয়া বাজিরাও 2 ইন কোরেগাঁও. ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টি অ্যাক্ট কত 2005 ইন্ডিয়া অবজার্ভ করছে 72তম রিপাবলিক ডে সেলিব্রেশন এখানে আমরা দেখতে পাচ্ছি হরিদ্বার এখানে সৃষ্টি গোস্বামী ওনাকে একদিনের সিএম করা হয়েছিল উত্তরাখণ্ডের এবং ইন্ডিয়া এখানে 86 র‍্যাঙ্ক করেছে করাপশন পারসেপশন ইন্ডেক্সে পাসপোর্ট ইন্ডেক্সে 85 86 হচ্ছে করাপশন পারসেপশন ইন্ডেক্স এভাবে কানেকশনটা মেইনটেইন করেই পড়তে হবে. নেক্সট এখানে আজকের আলোচনাতে এবার চলো চলে আসি. গভর্নমেন্ট হ্যাজ টেকেন মেনি স্টেপস টু এম্পাওয়ার দি গার্ল চাইল্ড মোদি. তো সেন্ট্রাল গভর্নমেন্ট এখানে ডিফারেন্ট ইনিশিয়েটিভ নিয়েছেন এম্পাওয়ারিং দি গার্ল চাইল্ড এখানে অ্যাক্সেস এডুকেশনকে করার ক্ষেত্রে বেটার হেলথ কেয়ার প্রোভাইড করার ক্ষেত্রে ইম্প্রুভিং জেন্ডার সেন্সিটিভিটি প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদি এখানে ন্যাশনাল গার্ল চাইল্ড ডেতে জানিয়েছেন. ইন্ডিয়া সেলিব্রেট করছে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ ন্যাশনাল গার্ল চাইল্ড ডে. এই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে মিনিস্ট্রি অফ উমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্টের দ্বারা. এই যে ন্যাশনাল গার্ল চাইল্ড ডে এখানে দেশ কি বেটি অ্যান্ড দ্য অ্যাকমপ্লিশ ইন ভেরিয়াস ফিল্ড
সেক্ষেত্রে সেটা টুইট করা হয়েছে মোদিজির দ্বারা। সো স্পেশালি অ্যাপ্রোপ্রিয়েট বলা হয়েছে এম্পাওয়ারিং করার ক্ষেত্রে গার্ল চাইল্ডদেরকে এবং তাদের ডিগনিটি অপরচুনিটিকে প্রোভাইড করার জন্য প্রাইম মিনিস্টার এখানে টুইট করেছেন এবং জানিয়েছেন যে অনেক অনেক স্টেপ নেওয়া হয়েছে। নেক্সট, এখানে বম্বে হাইকোর্ট ওভারট্রান কনভিকশন আন্ডার পক্সো অ্যাক্ট, এটি খুবই লজ্জাজনক একটি রিপোর্ট এসেছে, তো আমি তোমাদেরকে অবশ্যই এটি জানাবো এবং সজাগ ভাবে তোমরা ও জায়গাটিকে বোঝার চেষ্টা করবে। তো প্রথম কথা, মানেটাকে একটু বোঝার চেষ্টা করি। বম্বে হাইকোর্ট ওভারটার্ন, ওভারটার্ন মানে উল্টে দিয়েছে কি কনভিক্টেড যে তাকে পক্সো অ্যাক্টের আন্ডারে, ব্যাপারটা কি? তো প্রথম কথা, পক্সো আমি তোমাদের বারবার বলেছি, দ্য প্রোটেকশন অফ চিলড্রেন ফ্রম সেক্সুয়াল অফেন্সেস অ্যাক্ট, এটা হচ্ছে পক্সো 2012-তে সেক্সুয়াল অ্যাবিউজ, সেক্সুয়াল হ্যারাসমেন্ট, পর্নোগ্রাফি যেই সমস্ত চিলড্রেনদের সাথে হয়ে থাকে সেটা প্রোটেক্ট করার জন্য পক্সো একটা আসে। রিসেন্টলি পক্সো 2019 একটি অ্যামেন্ডমেন্ট হয় যেখানে ফাইন এবং ইমপ্রিজনমেন্টটা এখানে বাড়ানো হয় বা দেওয়া হয় যাতে চাইল্ড পর্নোগ্রাফিকে কম করা যায়। এই বিলের মধ্যে দেখা যাচ্ছে যে আরও বেশ কিছু অ্যামেন্ডমেন্টের প্রয়োজন আছে যার মাধ্যমে চিলড্রেনদেরকে এই যে সেক্সুয়াল অ্যাসল্ট, হ্যারাসমেন্ট, পর্নোগ্রাফি থেকে বাঁচানো যেতে পারে সেটার ইন্টারেস্টকে সেফগার্ড করার জন্য প্রত্যেকটা স্টেজে জুডিশিয়াল প্রসেসকে এখানে রাখা দরকার, চাইল্ড ফ্রেন্ডলি মেকানিজম এখানে থাকা দরকার যাতে রিপোর্টিং, রেকর্ডিং অফ এভিডেন্স, ইনভেস্টিগেশন, স্পিডি ট্রায়াল এই অফেন্সের ডেজিগনেটেড স্পেশাল কোর্টে তাড়াতাড়ি হয়। ভালো করে বুঝবে, ডেজিগনেটেড স্পেশাল কোর্টে তাড়াতাড়ি হয়। রিসেন্টলি নাগপুর বেঞ্চ অব দি বম্বে হাইকোর্ট এখানে একজন ম্যানকে, একজন মানুষকে এখানে চার্জে আনা হয়েছিল আন্ডার দি প্রোটেকশন অফ চিলড্রেন ফ্রম সেক্সুয়াল অফেন্সেস অ্যাক্ট এবং তাকে ধরা হয়েছে মাইনর অফেন্সের আন্ডারে, মাইনর অফেন্সের আন্ডারে ইন্ডিয়ান পেনাল কোর্টে। তো এই বেঞ্চ জানিয়েছে যে সেখানে নাকি ডিরেক্ট কোনো ফিজিক্যাল কন্ট্রাক্ট ছিল না, স্কিন টু স্কিন কোনো সেক্সুয়াল ইন্টেন্ডেন্ট ছিল না উইদাউট পেনেট্রেশন। সো স্কিন টু স্কিন টাচ ছাড়া সেটা কি আমাদের কোনো রকম হ্যারাসমেন্টের পার্ট নয়? এটা একটা প্রথম প্রশ্ন। December 14, 2016 একজন মাইনর চাইল্ড, সে একটা কমপ্লেন করেছে, সেটি গিটি খন্ডন পুলিশ স্টেশনে নাগপুরের এখানে সতীশ রগডের বিপক্ষে। মাদার এখানে বাড়িতে যখন পৌঁছেছে তার মেয়েকে এখানে পাওয়া গেছে, সেই মেয়েটি, বাচ্চা মেয়েটি কাঁদছিল এবং মেয়েটি তার মাকে জানিয়েছে যে ওই ব্যক্তিটি, দ্য চাইল্ড টোল্ড হার, কারণ এর পরের কথাটি আমরা যদি একটু শুনি, বাচ্চাটি তার মাকে জানিয়েছে সেই ব্যক্তিটি তার বাচ্চাটির ক্লথস, জামা প্যান্ট খোলার চেষ্টা করেছিল এবং মেয়েটি তাতে কাঁদে এবং মেয়েটি কাঁদার ফলে সেই ব্যক্তি মেয়েটির মুখে হাত চেপে দেয়। সো এই যে ঘটনা, এই ঘটনা যখন এখানে দেওয়া হয়, আলটিমেটলি এফআইআর করা হয় মেয়েটির মায়ের দ্বারা Section 8 পানিশমেন্ট ফর সেক্সুয়াল অ্যাসল্ট অব দি পক্সো অ্যাক্ট স্পেশাল কোর্টে এই চার্জিংটা নিয়ে দেখানো হয়, Section 361 নিয়ে কিডন্যাপিং ফ্রম লফুল গার্জিয়ানশিপ আইপিসির ক্ষেত্রে এই কথাটিকে এখানে বলা হয় স্পেশাল কোর্ট চার্জ ফ্রেম করে কিডন্যাপিংয়ের আন্ডারে, পক্সোর আন্ডারে নয়। হঠাৎ করে কী ব্যাপার হলো? তো সিঙ্গেল বেঞ্চ এখানে পুষ্পা গানেদিওয়ালা, তিনি অ্যাপিল, এটা যে ফাইল করা হয়েছে সেখানে সেক্ষেত্রে চ্যালেঞ্জ জানানো হয় এবং তাকে সেন্টেন্স করা হয় 3 বছরের ইমপ্রিজনমেন্ট করা হয়। যদিও বা হাইকোর্ট এখানে বলে কনসিডার দি, এই লাইনটা আমি পড়ছি জাস্ট কথাটা শোনো, কনসিডার দি স্ট্রিঞ্জেন্ট নেচার অব দি পানিশমেন্ট প্রোভাইডেড ফর দি অফেন্স ইন দি ওপিনিয়ন অব দি কোর্ট, স্ট্রিকার প্রুফ অ্যান্ড সিরিয়াস অ্যালিগেশনস আর রিকোয়ার্ড, বলছে আরও প্রুফ, আরও সিরিয়াস অ্যালিগেশন এখানে প্রয়োজনীয়। দ্য অ্যাক্ট অফ প্রেসিং দি ব্রেস্ট অব দি চাইল্ড এজ 12 ইয়ার ইন দি অ্যাবসেন্স অফ এনি স্পেসিফিক ডিটেলস অ্যাজ টু whether the top was removed or whether he inserted his hand inside the top and pressed her breast
would not fall in the definition of sexual assault. Can you imagine this one? আমি আর এক্সপ্লেনেশনে এটার আসছি না। সো এটা ডেফিনেশন নয় সেক্সুয়াল অ্যাসল্টের, কারণ প্রপার ইনভেস্টিগেশন পাওয়া যাচ্ছে না। এটা জানানো হয়েছে কার? বোম্বে হাইকোর্টের দ্বারা। এবার এই কেসটা নিয়ে কি হবে আগামী দিনে, কোথায় যাবে, আদতে ওই কথাটার কোনো ভ্যালু আছে কি না, সেটা গভর্নমেন্ট এবং কোর্ট, সুপ্রিম কোর্ট জাজ করবে। সো পক্সো অ্যাক্ট, দ্য প্রিভেনশন অফ চিলড্রেন ফ্রম সেক্সুয়াল অফেন্সেস অ্যাক্ট 2012, এটা আমাদের মাথায় রাখতে হবে। নেক্সট, এখানে সুন্দরবন ইজ হোম টু 428 স্পিসিস অফ বার্ড, সেইজ JSI। সো অবশ্যই জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার এই যে স্টেটাস, সেখানে 428টি স্পিসিস অফ বার্ড আছে সুন্দরবনে, এরম জানানো হচ্ছে। নেক্সট, এখানে প্রথমবার এখানে গুগল সে জানিয়েছে পাবলিশারদেরকে কন্টেন্টের জন্য টাকা পে করবে। প্রথমবার পাবলিশারদেরকে কন্টেন্টের জন্য টাকা পে করবে। তো এখানে আমাদের পারপাসটা হচ্ছে গিয়ে ড্রাফট কপিরাইট অ্যামেন্ডমেন্ট রুল 2019, যেখানে ডিপার্টমেন্ট অফ প্রমোশন অফ ইন্ডাস্ট্রি অ্যান্ড ইন্টারনাল ট্রেড DPIIT এই ডিপার্টমেন্টটা থাকে এবং এই কপিরাইট নিয়ে কথা বলছে। কেন ব্যাপারটা দেখো, আজকে এই যে গুগল, আমরা যা কিছু করি গুগলে গিয়ে সার্চ করি, আমরা কি কখনো কোনো পার্টিকুলার ধরো এই যে হিন্দুর কোনো একটা এডিটোরিয়াল আমি পড়বো, তো আমি কি হিন্দুর ওয়েবসাইটে গিয়ে পড়ি? আমি গুগলে গিয়ে টপিকটা লিখি এবং হিন্দু এডিটোরিয়াল লিখে সার্চ করি, তো এই রেজাল্টটা আমাকে কে দেয়? গুগল দেয়। তো আলটিমেটলি সার্চ হিট করছে কার উপর? গুগল ওয়েবসাইটের উপর। হিন্দু ওয়েবসাইটে যাচ্ছে না, তো টাকা পয়সা কিনে নিচ্ছে গুগল। তো এতদিন ধরে কথা বলা হয়েছিল যে ডিফারেন্ট যে এই যে ওয়েবসাইটসগুলো যেগুলো গুগলের লিস্টে, তো সেক্ষেত্রে তাদেরকেও যেন টাকা পেমেন্ট করা হয়। তো গুগল এতদিন কাউকেই কোনো টাকা পয়সা দিত না, বাট রিসেন্টলি একটি ফার্স্ট স্টেপ নিয়েছে যে টাকা পয়সা দেওয়া স্টার্ট করছে, তাও আবার ফ্রেঞ্চ পাবলিশারদেরকে। সো দেখা যাক আলটিমেটলি কপিরাইটের এই ফ্রেমওয়ার্কে ভালো হয় না খারাপ হয়। মিক্সড ফিলিং অ্যামাং প্যারাডিভিউয়ার্স অন সেন্ট্রাল ভিস্তা প্রজেক্ট। তো সেন্ট্রাল ভিস্তা প্রজেক্ট আমরা জানি, তো এখানে এই প্রজেক্ট স্টার্ট হয়ে যাওয়ার আগে আমাদের রাজপথের রাস্তাটা পুরো আটকে গেছে এবং সেন্ট্রাল ভিস্তা প্রজেক্ট এখানে আমাদের রিডেভেলপমেন্ট প্রজেক্ট। তো রাষ্ট্রপতি ভবন, ইন্ডিয়া গেট, এই যে রাস্তাটা, এটা সেন্ট্রাল ভিস্তা প্রজেক্টের ক্ষেত্রে আমরা বলতে পারি এটা একটা বেশ সুন্দর রকমের একটা ব্যাপার আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং সেন্ট্রাল ভিস্তা প্রজেক্টের নতুন স্ট্রাকচারে কোথায় লোকসভার থিম কি, রাজ্যসভার থিম কি, সেন্ট্রাল লজের থিম কি, তোমাদেরকে আমি পুরোটাই বলেছিলাম। এলিফেন্ট কাফ রেস্কিউড ফ্রম ওয়েল, এবং এই যে রেস্কিউ করা হচ্ছে তার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হয়েছে। পাঙ্গোলিন রেস্কিউ করা হয়েছে কলকাতাতে ওয়াইল্ড লাইফ ক্রাইম কন্ট্রোল ব্যুরোর দ্বারা। তো একটু পাঙ্গোলিনের এই ছবি দেখে নাও, পাঙ্গোলিনকে নিয়ে আগেও বলেছি তাই আর এখন বলছি না। রেগুলারিটি মেনটেন করো, ডেসক্রিপশনে আমার প্রোফাইলের লিঙ্ক তোমাদের প্রোভাইড করা রয়েছে, যদি মনে হয় এভাবেই যুক্ত থাকতে চাও রেগুলারিটি মেনটেন করো। কেরালার ট্রেডার্স মন পাসিং অফ স্ট্রিট ডগ। সো এখানে কেরালাতে একজন বিজনেসম্যান ট্রেডার ট্রেডিং, তিনি একজন রোড অ্যাক্সিডেন্টে একটি ডগের, কুকুরের মৃত্যু হয়েছে, সেটা এখানে তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং একটি পোস্টার এখানে লাগানো হয়েছে এই কুকুরটিকে, স্ট্রিট ডগটিকে কি করার জন্য, ট্রিবিউট প্রোভাইড করার জন্য। অবশ্যই খুব ভালো ইনিশিয়েটিভ। নেক্সট, এখানে মার্কিং 50 ইয়ার্স অফ 1971 ওয়ার, বাংলাদেশি টিম পার্ট অফ রিপাবলিক ডে ইভেন্ট। তো বাংলাদেশি টিম আমাদের রিপাবলিক যে ইভেন্টটি হয়েছে সেটির সাথে আমাদের সাথে এখানে এসে থেকেছেন, বা বলা যেতে পারে আমাদের পাশে আছেন, কারণ 50 বছর এখানে কমপ্লিট হল 1971-এর বছর, 1971-এর ওয়ারে, যেখানে আমরা আবার বাংলাদেশকে সাপোর্ট করেছিলাম, আমি তোমাদেরকে লাস্ট বলে দিয়েছি। আচ্ছা, ইন্ডিয়ান ইকোনমির এই যে গ্রোথ, ইন্ডিয়ান ইকোনমি গ্রো করেছে 11.5% 2021-এ। এবার ইন্ডিয়ান ইকোনমি টু গ্রো 11.5% 2021, সেইজ IMF রিভাইজ কন্ট্রাকশন ইন 2022 8%।
সো এখানে দেখো ইন্ডিয়ান ইকোনমি বলছে গ্রো করবে 2021-এ 11.5% অ্যাকর্ডিং টু দি IMF, এবং কন্ট্রাকশন এখানে যেটা কন্ট্রাক্ট করবে সেটা হচ্ছে 8%। তো এক্সপ্যানশনারি মুভ, কন্ট্রাকশনারি মুভ, এগুলো তোমাদের সাথে রোজ সকালবেলা আলোচনা করে থাকি। আশা করি সেগুলো তোমরা যারা রেগুলারিটি মেনটেন করো কোনো প্রবলেম নেই, আমার এই নিউজগুলিকে বুঝতে তাদের কোনো সমস্যা হচ্ছে না। এবার IMF মানে কি? ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। এরা একটি ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যাদের হেডকোয়ার্টার ওয়াশিংটন DC-তে অবস্থিত। গ্লোবাল মনিটারি কোঅপারেশন, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, এই ইন্টারন্যাশনাল ট্রেড যাতে বজায় থাকে, হাই এমপ্লয়মেন্ট, সাস্টেনেবল ইকোনমিক গ্রোথ যাতে হয়, প্রপার্টি যাতে এখানে কমতে পারে, এটা এরা অবশ্যই এখানে চেষ্টা করে গ্রো করার। অবশ্যই এরা ওয়ার্ল্ড ব্যাংকের ক্ষেত্রে এখানে রিসোর্সেসের জন্য ডিপেন্ড হয়ে থাকে। এদের হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন DC এবং মেম্বার হচ্ছে 190টি কান্ট্রি। সো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের দ্বারা এই যে প্রজেকশনটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান ইকোনমি কন্ট্রাকশন এখানে আসছে। তো দেখো সবার ইকোনমি কন্ট্রাক্ট করেছে, তো আমাদের ইকোনমিও কন্ট্রাক্ট করবে, এটা খুবই স্বাভাবিক। এবার কতটা করবে এটা একটা ব্যাপার। তো IMF রিপোর্ট করেছে ইন্ডিয়া উইল বি দি ওনলি মেজর ইকোনমি টু রেজিস্টার আ ডাবল ডিজিট গ্রোথ দিস ইয়ার, ফলোড বাই চায়না। চায়নার পরে একমাত্র নাকি ইন্ডিয়া ডাবল ডিজিটে আমাদের গ্রোথ দেবে, যেখানে গ্রো বলা হচ্ছে 2021-এ 8.1% এক্সপেক্ট গ্রোথ, চায়না এখানে 2.3% গ্রোথ 2020-তেই করে ফেলেছে। মানে যেখানে যেই সময় সবাই নেগেটিভে আছে, চায়না সেখানে পজিটিভ থেকেও বেরিয়ে গিয়ে 2.3। তো এই মেজর ইকোনমির এই যে পজিটিভ গ্রোথ, তাই হায়ার বেস আমরা এখানে দেখতে পাচ্ছি ইয়ার অন ইয়ার GDP-র গ্রোথ রেট ক্যালকুলেশনে। দেখা যাক কি হয় এখানে। নেক্সট এখানে এক্সপোজার টু PM 2.5 রেইজেস অ্যানিমিয়া রিস্ক ইন কিডস আন্ডার 5, IIT বেসড দিল্লি স্টাডি এটা জানাচ্ছে। একটি স্টাডি করা হয়েছে যেখানে আমরা দেখতে পাচ্ছি অ্যানিমিয়া চিলড্রেনদের মধ্যে আন্ডার দি এজ অফ 5 ইয়ার্স তাদের এখানে গ্রো করেছে। এবং এই অ্যানিমিয়ার এখানে আমরা অ্যানিমিয়ার যে আউটকামটি সেটি কিন্তু পরবর্তী টাইমে তাদের হেলথ সেক্টরটাকে অনেকটা রিডিউস বা খারাপ জায়গায় নিয়ে যেতে পারে। অবশ্যই এটা অবশ্যই বোঝাটা দরকার। সো WBCS 2021-কে টার্গেট রেখে তোমাদের জন্য মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রির এখানে প্রিপারেশন আমি তোমাদের প্রোভাইড করার চেষ্টা করছি। রেগুলারিটি মেনটেন করো নিজেদের বেটার পারফরমেন্সের জন্য। জানুয়ারি মাসের 1 তারিখে গ্লোবাল ফ্যামিলি ডে, জানুয়ারি মাসের 2 তারিখ গুরু গোবিন্দ সিং জয়ন্তী, January 6 ওয়ার্ল্ড ডে ফর ওয়ার অরফ্যান্স, January 15 আর্মি ডে, January 23 নেতাজি সুভাষচন্দ্র বোস জয়ন্তী, January 24 ন্যাশনাল গার্ল চাইল্ড ডে, January 25 ন্যাশনাল ভোটার্স ডে, ন্যাশনাল ট্যুরিজম ডে। এখানে লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, নেপাল, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, আসাম, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, নিচে ঝাড়খণ্ড, পাশে ওয়েস্টবেঙ্গল, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা, গুজরাট, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, আন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা, কেরালা, তামিলনাড়ু, মহারাষ্ট্র এবং কর্ণাটকের মাঝে গোয়া। এভাবেই পড়তে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে হিস্ট্রি, ইকোনমিক্স এবং কারেন্ট অ্যাফেয়ার্সের এই পারপাস যেগুলি তোমাদেরকে সলভ করাচ্ছি, চেষ্টা করো রেগুলারিটি মেনটেন করার। দ্য বর্ডার সিকিউরিটি ফোর্স হ্যাজ লঞ্চ অপারেশন সর্দ হাওয়া। কোথায়? ওয়েস্টার্ন ইন্টারন্যাশনাল বর্ডার অফ রাজস্থানে। উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার যোগী আদিত্যনাথ লঞ্চ করেছেন উদ্যম সারথি অ্যাপ ফাউন্ডেশন ডে, এখানে তাদের 24 জানুয়ারি সেটিকে সেলিব্রেট করার জন্য। 71তম উত্তরপ্রদেশের এই সেলিব্রেশন ডে চলল এবং থিম রেসপেক্ট ফর সেলফ রিলায়েন্ট উত্তরপ্রদেশ, উইমেন, ইয়াং ফার্মার, ডেভেলপমেন্ট ফর অল। চায়না এখানে লার্জেস্ট রিসিপেন্ট ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের অ্যাকর্ডিং টু দি রিপোর্ট রিলিজড বাই ইউনাইটেড নেশন কনফারেন্স অন ট্রেড অ্যান্ড ডেভেলপমেন্ট। SpaceX সাকসেসফুলি লঞ্চ করেছে তার অ্যাম্বিশিয়াস রাইড শেয়ার মিশন, যার নাম হচ্ছে Transporter-1, যেখানে 143টি স্মল স্যাটেলাইট আছে, নিউ রেকর্ড, DRDO-র থেকেও বেরিয়ে গিয়ে আমরা বলতে পারি ইসরোর থেকেও বেশি এই মুভটা SpaceX করেছে। লার্জ স্কেল ট্রাই সার্ভিস জয়েন্ট অ্যাম্বিশিয়াস এক্সারসাইজ
অ্যামফ্যাক্স 21 এখানে কন্ডাক্ট করা হয়েছে আন্দামান নিকোবরে। এইটা আমরা দেখে নিলাম। এই এক্সারসাইজে নেভাল শিপসরা পার্টিসিপেট করছে, অ্যাম্বিশিয়াস ট্রুপসরা আর্মির পার্টিসিপেট করেছে, ডিফারেন্ট এয়ারক্রাফট এয়ারফোর্সরা পার্টিসিপেট করেছে। ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশন কন্ডাক্ট করেছে সাকসেসফুল ময়দান লঞ্চ অফ আকাশ এনজি নিউ জেনারেশন মিসাইল 25 জানুয়ারি 2021 ফ্রম ইন্টিগ্রেটেড ট্রেস রেঞ্জ অফ দি কোস্ট অফ ওড়িশা। আকাশ এনজি নিউ জেনারেশন সার্ফেস টু এয়ার মিসাইল। বাংলাদেশ এখানে ওয়াজ দি কান্ট্রি টু ফোকাস ইন দি ফেস্টিভ্যাল। Four films of Bangladesh was included in country of focus section. India rank করেছে 86। আগেই আমাদের কথা হলো করোনা ভাইরাস পারফরমেন্স ইন্ডেক্স, যেটি অস্ট্রেলিয়া বেসড লউই ইউনিভার্সিটি ইনস্টিটিউশনের দ্বারা এটি আমরা দেখতে পাচ্ছি, এবং 51তম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল ইন্ডিয়াতে চলছে, 51তম চলছে। এই ছিল আজকের আলোচনা তোমাদের সাথে। এই কোর্সটি অনগোয়িং চলছে, ফিরে দেখা 2020 কমপ্লিট কোর্স অন কারেন্ট অ্যাফেয়ার্স। সুস্থ থাকো, ভালো থাকো, এইভাবেই পড়তে থাকো। WBCS এর 2021 ইন্ডিয়ান ইকোনমির এই যে কোর্সটি তোমাদের জন্য প্ল্যাটফর্মে অলরেডি লাইভ রয়েছে, যদি মনে হয় সাবস্ক্রিপশনটি জরুরি সাবস্ক্রিপশনটি নিয়ে নাও। আমাদের ইন্টারন্যাশনাল এডুকেশন ডে 2021 থিম কি? সো রিকভার অ্যান্ড রিভাইটালাইজ এডুকেশন ফর দি কোভিড 19 জেনারেশন। In which state union territory is a road soon going to be named after the late actor Sushant Singh Rajput? Answer is Delhi. In a first, a bird festival is being organized at the Mohananda Wildlife Sanctuary to provide an opportunity to enthusiasts to explore the forest and watch different birds. Where is the sanctuary situated? Bird একটা festival চলছে মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুরি, তো খুবই স্বাভাবিক, ওয়েস্ট বেঙ্গল। এবং আমাদের লাস্ট কোশ্চেন, হোয়াট ওয়াজ দ্য থিম অফ দি ন্যাশনাল ভোটার্স ডে 2021? মেকিং আওয়ার ভোটার এম্পাওয়ার্ড ভিজিলেন্ট সেফ অ্যান্ড ইনফর্ম। আমাদের ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে এখানে ফাউন্ডেশন কোর্স আসছে হিস্ট্রির, একদম বেসিক অ্যানশিয়েন্ট মেডাইভাল মডার্ন তোমাদেরকে পড়াবো। সুস্থ থেকে ভালোভাবে এখানে পড়তে থাকো, রেগুলারিটি মেনটেন করো। এখানে সাবস্ক্রিপশনের ফি তোমাদেরকে প্রোভাইড করা রয়েছে, যদি মনে হয় ইএমআই ফেসিলিটি প্রয়োজনীয় অবশ্যই এখানে ইএমআই এর মাধ্যমে নিজেরা ফেসিলিটির মাধ্যমে নিজেদের এই প্রিপারেশনকে করে নিতে পারো, এবং আমাদের সাথে যুক্ত থেকে রেগুলারিটি মেনটেন করে আমার পড়ানো ভালো লাগলে চাইলে আমায় হ্যাড ডেডিকেট করতে পারো। থ্যাংক ইউ। ডেসক্রিপশনে আমার প্রোফাইলের লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, জাস্ট যুক্ত হয়ে যাও। টাটা।